কখনো বাবা মার কথা, কখনো স্বামী সন্তানের কথা, কখনো প্রতিবেশীর কথাই ভেবে গেছি। নিজের কথা ভাবতে ভুলেই গেছি। আজ কেন জানি না শুধু নিজের কথাই বড় ভাবতে ইচ্ছে করছে, নিজেকে নিজেই ভালোবাসতে ইচ্ছে করছে। নিজের চুল খুলে রাখবো, না বিনুনি করব, না খোঁপা বাঁধব, সেই খোঁপাতে একটা লাল টকটকে গোলাপ, না গাঢ় কাঁচা হলুদ গোলাপ দেব। হাত দুটো বড় খালি খালি লাগছে, হাতে বালা পরব, না হাত ভরে রং বেরঙের চুড়ি পরব, চোখের কাজলটা ডিপ না হালকা দেব, কপালে টিপটা কেমন পরলে মানাবে, ছোট্ট গোল না একটা লম্বা, হাতের আঙুলের নখগুলো অনেকদিন ভালো করে সেভ করা হয়নি, নেল পলিশ সাদা না মেরুন, ভাবছি গোলাপ যে কালার মাথায় দেব, যদি সেই কালারের নেল পলিশ লাগাই তাহলে ভালো লাগবে, যদি খোঁপাটাতে একটু হাত দিয়ে একটু মোবাইলে ছবি তুলি কেমন হবে, আমাকে ভালো দেখাবে তো, কানের দুলটা কি যে পরি, সব থেকে ভালো মুক্তোর দুলটাই পরি, নাক ছাবিও মুক্তো দেওয়াই পরব, তাহলে নিশ্চয়ই আমাকে দেখতে সুন্দর লাগবে, গলার হারটা যেন মুক্তো দেওয়া লকেট থাকে, তবেই ভালো লাগবে। জানি না আজ এত নিজেকে নিয়ে ভাবছি কেন, প্রত্যেক দিন জীবনের নানান দায়িত্ব পালন করতে গিয়ে নিজেকেই ভুলে গেছি। কতবার আয়নার সামনে যাই তবুও মুখ উঠিয়ে নিজের মুখটা দেখতেই ভুলে যাই। জীবন তো নয় একটা মালগাড়ি, তাই যেন মনে হলো আমি যদি একটু সময় নিয়ে আজ একটু আমি আমাকেই ভালোবাসি।